আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুষ্ক কাশি কিভাবে সারাবেন? আপনি কি বছরের পর বছর শুষ্ক কাশিতে ভুগছেন? স্থায়ীভাবে কণ্ঠের সাউন্ড কমে গেছে, কণ্ঠের ভিতরে চুলকানি, বুক ব্যথা সহ নানা রকম সমস্যায় ভুগছেন? মহান রাব্বুল আলামিনের দেয়া চিকিৎসা পদ্ধতি আপনি গ্রহণ করতে চান কি? আল্লাহ পাক পৃথিবীতে রোগ দিয়েছেন এবং রোগ থেকে মুক্তি পাওয়ার কৌশল দেখিয়েছেন। আমরা সহজ সরল এবং সত্য সেই পথ থেকে অনেক দূরে চলে গিয়েছি। আমাদের বিশ্বাস নষ্ট হয়ে গেছে, যার কারণে প্রকৃত চিকিৎসা পদ্ধতি আমরা গ্রহণ না করে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ধোঁকাবাজি অপচিকিৎসার শরণাপন্ন হচ্ছি। ঐশী গ্রন্থ আল কুরআনের নির্যাস থেকে নেয়া হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নিজ হাতে লেখা হিদায়াতুল্লাহ ফি আল-ইলাজ কিতাবে এসেছে, আবু ওমর রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু ওমর থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া ওমর, তুমি কি এই কাশি সারাতে চাও? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তখন ভয়াবহ শুষ্ক কাশিতে ভুগছিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহ এবং তার রাসূল যদি এই বিষয়ে আমার উপর সহায় হন তবে তা আমার জন্য বড়ই মঙ্গলজনক, খুশির সংবাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, প্রতিদিন তুমি আহমিনি মিনাস সাওল জাফি ইয়া রব মিন দাল ফারস, এটি প্রতিবার কাশি হওয়ার পর পড়বে। এছাড়া সকাল ও রাতে মধু মিশ্রিত পানি এই দোয়া ফুঁক দিয়ে খাবে। অতএব ইন্না আল্লাহু আল মাউজহিদু, নিশ্চয় একমাত্র আল্লাহই রোগ মুক্তিকারী। রাব্বুল আলামিনের অসীম কুদরত কেউ বুঝতে চায় না। সবাইকে সুস্থ সুন্দর দিনের এই পথ বোঝার তৌফিক দান করুক। সবাইকে সুন্দর ও সুস্থতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আমিন।